হাই এভরিওয়ান, আমি সেদিনকে চলে গেছিলাম দক্ষিণ কলকাতার হাবাবাস ক্যাফেতে। এই ক্যাফেটা ইদানিং খুব সুনাম করেছে পকেট ফ্রেন্ডলি কম্বোগুলোর জন্য। ক্যাফেটা একটু ছোট হলেও ডেকোরেশনটা কিন্তু আমার বেশ ভালো লেগেছিল। ওনাদের বিহেভিয়ারও খুব ভালো ছিল আর সার্ভিং টাইম কিন্তু অনেক কম নিয়েছিল। যাই হোক, ওখান থেকে আমরা দুটো কম্বো অর্ডার করে ফেলেছিলাম। একটা হলো 399-এর স্টার্টার কম্বো আর একটা হচ্ছে 499 আশ্চর্য হাড়ি থালি 1। 399-এর কম্বোতে ছিল ফিশ ফিঙ্গার, ফ্রেঞ্চ ফ্রাইস, লেমন গ্রাস চিকেন, মাটন চাপ, বেল পেপার ফিশ আর চিকেন ফিঙ্গার। প্রতিটা খাবার জাস্ট অসাধারণ টেস্ট ছিল, দারুণ লেগেছে। 499 কম্বোতে ছিল গন্ধরাজ শরবত, মটন শামি কাবাব, চিকেন টিক্কা, তাওয়া ফিশ, বাংলাদেশি কিমা পোলাও, চিকেন মোগলাই আর ভ্যানিলা আইসক্রিম উইথ চকলেট সস। ভিডিওটা কেমন লাগলো অবশ্যই জানিও। লাইক, শেয়ার, সাবস্ক্রাইব করতে কিন্তু ভুলো না।